ওং পরমাত্মা নাম শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ একবিংশ অধ্যায় প্রতি সেবা ও পবিত্র বিহার সুত কহে সুজন পূর্ণ ভাগবত কথা সুকির বচন সম্বতি রাজা তবে ব্যাসের কুমার মৈত্রেয় সংবাদ পুন করেন বিচার বিবরণ কহি মৈত্রীয় সুজন কহেন বিদুরে পুন মধুর বচন মনুকন্যা বিভা করি কর্দম সুধীর পুলকে পূর্ণিত করিয়া পন শরীর রানী সহ মনুরাজে করিয়া বিদায় দেবাহতি প্রতি ঋষি ঘন ঘন চায় এক এত সুন্দরী কন্যা তাহাতে যৌবন পূর্ণ শশী যেন শোভে শারদ গগন কিবাসে সে সৌন্দর্য ঠাম কটাক্ষের হাস এরিয়া হর্ষিত ঋষি বদ্ধ প্রেম পাস চঞ্চল হইয়া তবে ব্রহ্মার কুমার পত্নী শিবারে করে প্রিয় ব্যবহার স্নেহ মায়া সহকারে নানা প্রেম অগ্নিতে মিলিল যেন আকাশের মন ক্রমে প্রাণ দিল আপন কেকার জীবন কিছু স্থির নাই হয় অন্ধ যে নয়ন পত্নীগত প্রেমব্রত ধরীর শিবর এক প্রাণ হইলেন প্রিয়ার গোচর অতি সাধ্য গুণবতী মনুর দুহিতা যৌবনের আপনি সুবিধা রূপময় রাহু যেন প্রকাশী গগনে পুরুষ সে রবি শশীর হ্রাসে মনে মনে মহাব্রত সর্বগুণবতী হইলেন প্রেমবদ্ধ নাম লয়ে সতী কামদম্পতি সোভ করি পরিহার ঋষি পদ সেবে অনিবার দুর্ব বাসনা মদব আদি অযত কদাচার ত্যাজিয়া তো সেন পতি আপনা প্রতি আপনার একেতে তপস্বী পতি তপে সদা মন তপস্বিনী সতী পতির মতন পতিরে পরম দেব ভাবি মনে মনে পতি সেবা হতি করে এক মনে যাহাতে হবেন সুখী পতি আপনার অবিরত তাহা সতী করেন আচার চন্দ্রিমা গঞ্জিত রূপ চন্দ্রমা গঞ্জিত রূপ সম্পূর্ণ যৌবন তুষীতে পতিরে করে তপ আচরণ নিরন্তর দেবাহুতি প্রতিপদ আসে তপরত হয়ে তার সৌন্দর্য বিনাশে সন্তান ও আকাঙ্ক্ষা করি ব্রতের অভিধান আচরিয়া দেবাহুতি কম করে মান মনোরোধ হৃদায়ক নাহি জানে ক্লেশ প্রতিতুষি বারে ধরে তপস্বিনী বেশ চিরবাস পরিধান ফল জলাধার জিনিত আর জিটে জটে শিরে জটাভার হেন কার্য নাহি সতী হন ক্ষুণ্ণ সুখে সেবে তপস্যায় প্রতিরচরণ। হ্যান ও দেখি আপন নারী রে দয়া হেতু মণি কহে ধীরে ধীরে হে হিদের দেয় হয় দেহ হয় প্রিয় অতিশয় আমার আগে এই দেহ করতবি হয় নিজের উপেক্ষা করি আমারও সেবায় তুষ্ট মরে করিলে যে নাহি ভুল তাই শুন সতী ত্যা রোপ আচরণ কষ্ট হেরি স্থির নহে মম প্রাণ মন রত আমি দিব্য ভোগ্য পাই তপস্যা সমাধে বিদ্যা যখন যা যাই আমারে শিবিয়া তুমি পেলে তার ফল দিব্যদৃষ্টি দিই তোমা দেখিবে সকল ত্রিলোকের শ্রেষ্ঠ এই সমাধি বিধান তাহাতে আনন্দ যত আমাতে প্রমাণ সমাধিতে আমি সতী যেই যেই পদ পাই রূপ ভগবানে নিহারি সদাই সেই সমাধিরও ফল মরি সে বিধুনি অনাসে লাভ তুমি করেছো আপনি কালের ভ্রুভঙ্গি যাহা শীঘ্র নষ্ট হয় সে সকল তব প্রভু উপযুক্ত নয় অভিমানী রাজা নাহি পায় সেই ধন প্রতিব্রত ধর্মে যাহা করছ অর্জন মার প্রভাবে তুমি না পাও দেখিতে দিব্য দৃষ্টি দিব আমি তোমারই তুষিতে পরীর ভ্রুভঙ্গি মাত্রে কেবল ললনা বিনষ্ট হইয়া যায় ভোগেরও বাসনা প্রতিব্রতা আচরণে তুমি মম মন অনাশে পেলে সতী সে মূল্য অমূল্য ধন নাহি হেন রত্ন কবু ভাণ্ডারে জলদি গর্বেতে কি বা মাঝারে সমাধি আনন্দ যাহি হয় বিনিময় এ জগতে কহিন নিশ্চয় অতিরতা হয়ে তপে তুষিয়া আছে মন তাই পুরস্কার আমি দিবসে রতন হ্যান মিষ্ট কথা কহি তুষিয়া রমণী হৃদয় আনন্দ লাভ করেন আবনে না জানে অসেন অঙ্গ কিংবা রুতিরস রস অংশের সার জাহা জন্মাতে ঔরস দর্শনে প্রিয়ভাসী তো সেন রমণী না হি সঙ্গ প্রেমরঙ্গ লই নিজ ধনী তো পবিত্র দাহে ব্রহ্মার কুমার কেমন অভ্যাসও হবে হেন আচার বিভাকালে দেবা কালে করেছিল আর সন্তান হইবে যাহে স্বামীর সকাশ এবে অনুরত হেরি মনুর সন্তান শরণ করেন সতী পূর্বের বিধান উপযুক্ত হিরি এই মাত্র অবসর যিনি পদ চাহিনীর মরে পরে দেই তোমা হেন বিদায় অতুল বিদ্যায় অতুল তুমি তপে সিদ্ধিমান সুপবিত্র মহারিষি ব্রহ্মার সন্তান স্বামী রূপে সেবি তোমা সকল জনম চপল করিব দেব নারীর ধরম করহ শরণনাথ ধর্ম চূড়া মুনি। কালে যে প্রতিজ্ঞা করিলা পনি করিয়া আমতেনাথ সন্তান উদ্ভব পরে বৈরাগ্কে দিবে আপন বৈভব এতকাল সেবিলাম সন্তানেরও আসে হেরনাথ এ যৌবনে ক্রমে কাল না স্বার্থক জন্ম পায় যে সন্তান উপযুক্ত প্রতিসঙ্গে শাস্ত্রের অভিধান তোমা হেন সেবি আমি ভাগ্যজুতা কেন সে সন্তান ধরে হইব বঞ্চিতা জন্মিনু পিতার ঘরে সদা না শিখিনু রমণ বিষয়। তুমি মহাযোগী হও সর্বশাস্ত্রে জ্ঞান নাহি বিধান প্রতিজ্ঞা করি অনুরোধ জন্মাও সন্তান মরে দিয়া রতিবোধ যৌবনে যৌবনের ইচ্ছা স্বভাব নারীর বিধি প্রজাপতি ইহা করিলেন স্থির সেই কাম হোলনাথ আমাতে উদয় করহ উপায় যাহে পুত্র লাভ হয় অন্তরে অনঙ্গ ক্রমে হইয়া প্রকাশ পিরায় যৌবনকালে সদা করে গ্রাস গ্রাস জন শীঘ্র শীঘ্র করণাত মোরে পরিত্রাণ জন্ম দাও নিজ রূপে আমাতে সন্তান শ্রেষ্ঠ প্রতিসঙ্গে সেই প্রতিব্রত নারী সন্তান ধরিবে সেই সর্বগুণধারী কাম শাস্ত্রে আছে যেই সাধন উপদেশ স্নান পান ভোজনাদি করহ বিশেষ সঙ্গমের যজ্ঞা আমি হব সেই মতে ইচ্ছায় ক্ষুধা কহি কযথার্থে দে কামেতে আমার বড় করিছে পীড়ন সেই হেতু সৃজপ্রভু বিহার ভবন এই কথা শুনি ঋষি হোম হন চমকিত তপবশে আছিলেন প্রতিজ্ঞা বিশ্রিত ব্রহ্মার আজ্ঞায় যাহে হয় প্রজাগণ সেই লাগি করিলেন তপ আচরণ প্রজা জন্মি কাল সমাগত প্রায় ঋষি আনন্দেতে প্রিয়াপতি ধায় সন্তানের লাগি ঋষি করি মন স্থির অপূর্ব বিহার যন্ত্র রচন তপ বলে সেই বস্তু হইল গঠন বিমান তাহার নাম কহে বুধঘন অপূর্ব বিমান সেই অতীব বিস্তার শূন্য পথে অনাচ করয়ে বিহার নানা রত্ন শোভাময় পতাকা শহীদ নানা ফুল ফলে তাহা হয় সুশোভিত গৃহপবন আর কুঞ্জ ফুলময়। মধুর গুঞ্জন করে ভ্রমর নিচর দুকুল ঘোষের সকল এই বিমানের মাঝে শোভে অবিরল গৃহেতে প্রকষ্ট সারি নানা রত্নময় মণিদ্বীপে আলোময় হয় সমুদয় পর্যঙ্ক ব্যজনী ছিল সজ্জিত বিমান নানাবিধ শিল্পকর্ম তাতে শুভমান মহামর কতময় বেদী মনোহর বজ্ররত্নে সুশোভিত কৌরাট সুন্দর ইন্দ্রনীল চূড়ার উপরে সারি সারি হেমকুম্ভ যত শোভা ধরে বজ্রময় ভিত্তি মাঝে বদ্য মনি মণি ভুবন উজ্জ্বল হেরি জ্বলিছে আপনি তরুণে চিত্রিত কত বিভেরকুল দেখিবে প্রকৃত মনে হয় ভুল প্রদেশ আর শয়নের ঘর প্রাচীর অতি সুন্দর সংসারেরও সুখস্থান সুখেরও আগার যাহা থাকে সব আছে বিমান মাঝার অপূর্ব রচনা কালে বায়ুভরে গতি তদুপরি প্রবেশনে ব্রহ্মার সন্ততি আপনে উঠিয়া তাহে ডাকেন প্রিয়ারে উঠিয়েসো প্রিয়ায় এই বিমান মাঝারে বিষ্ণু বিরচিত এই সুখেরও বিনাণ মানুষ না পায় এর কিছুই সন্ধান। এই এই স্থানে তময় বিমানের না দেখেন অধুনী কোথা হতে প্রভৃতি তারে করে সম্বোধন হেরিতে না পান হতে ফিরানো নয়ন বুঝিতে পারিয়া তাহা ব্রহ্মার কুমার শুদ্ধ করিবার নারী করেন বিচার উপায় চিন্তিয়া তবে কহেনো সতীরে মায়াতে আচ্ছন্ন তুমি না দেখো আমারে তপবল শ্রীজি অপূর্ব বিমান তদুপরি করিয়াছি বিহারের স্থান অশুদ্ধা এখনো আছো না দেখিতে পাও শীঘ্র করি সরস্বতী সরোবরে দাও সান করি সরোবরে দিব্য আঁখি ধরি ইসে বিমানে চুক বিহারি করদমের উপদেশে পাইয়া তখন সাদরে সে কথা সতী করিলা গ্রহণ পরিধান জীর্ণবাস রুক্ষ তার বেশ পঙ্কেতে আচ্ছন্ন তার শরীরও বিশেষ বিবর্ণ যুগল স্তন তপের প্রভাবে তার দেহ আদেশে যান সরস্বতী জল নাম করিলেন স্নান সেই সরোবর মাঝে নানা জলচর মহাসুখে বাস করে জলেরও ভিতর সরোবর মনোহর বিচিত্র গঠন তাহারও মাঝারে সেও প্রাঙ্গন অযুত পদ্মিনী কন্যা তাহে করে বাস যৌবনে সকলে মগ্না সুন্দর সুহাস দেবাহুতি হেরিলেন তাদেরও সকলে শত শত চন্দ্র যেন সরোবর তলে হারানি হারি পরে করদম ঘরণী করজড়ে সম্মুখেতে আসিলা তখন দেবাহুতি সমবেতে আসিয়া সকলে সভিনয়ে করজড়ে কহে কথা চলে কিঙ্কর হইল তব আমরা সবাই বিবে চরণ দন দয় সুখেতে সদাই আশ্চর্য হইয়া তবে হতি সতী না কহেন কোনো কথা রহে মৌনমতি কি হইল কথা হতে হেন সমাবেশ না রেন বুঝিতে সতী বিশেষ তপস্যা কিছু বুঝে ওঠা দায় শুনো হিদুর পরে কি ঘটে তথায় এত বলি কিছুক্ষণ মৈত্র হয়ে স্থির বিদুরের প্রতি কণ বচন গভীর সুবোধ রচিল গীত গরি কথা সার কর্দমের তপময় পবিত্র বিহার ইতিবা দেবাহতির প্রতি সেবা ও পবিত্র বিহার কর্ত্র কর্দমের প্রতি সহ বিমান বিহার পৈত্রাহ শুন শুন কৌরব সন্ততি বিনা বিমানে লীলা অমৃত ভারতী সতীর নীরব হেরিপদিনী সকলে করে তার অঙ্গ নানাবিত ছলে কোথা গেল জলময় সেই সরোবর দেখিলেন সতী এক আগারো সুন্দর সখী হয়ে সবে তার করিছে সেবন কেহ বা পরায় বেশ কেহ বা ভূষণ চাঁচরও চিকুরো কেহবি নাইল বেনি বেনি হেরি পলাইল দূরে কালো ফণি কেহ বা সুন্দর শিরে বাঁধিল কবরী কুন্তলি বৃষ্টিত সর্প যেন সোনা ধরি দুই গণ্ডি কেশগুচ্ছ লাগিল দলিতে শোভে তাহে অর্ধশোষী কপল সহিতে গ্রাইধিনী নন্দিত কর্ণিক মনির কুণ্ডল প্রভাতের সুখ তারা করে ঝলমল কণ্ঠে দলে মুকুতার মালা মনোহর হস্তেতে বলয় শোভে দেখিতে সুন্দর হৃদপরি হিংসা করি কঙ্কুচি সুন্দর স্তনযুগ আবরিত করে নিরন্তর কি সাত অর্থ কঞ্চুকি ঢালে কুন্তুঙ্গ পয়ধর তুষার কি কপুটা কি গিরি শিখর মেঘলা সহিত কি বা নিপতম্ব জুলিছে ঘন মেখে সৌদামিনী প্রকাশ রহিছে পদযুগে মরি মরি ধনী তনুপর ঝাঁকে ঝাঁকে অলিকুল গুঞ্জরে প্রচুর মস্তকে পরাই দিল মুকুট সুন্দর প্রভাতের কালে যেন রবি মনোহর আঁখি যুগে পরাইল সুন্দর অঞ্জন দুঃখিত মুদিল আখি খঞ্জন সুগন্ধ আনিয়া অঙ্গে কুরিলা সেচন আহারার্থে দিলে আনি সুখাদ্য ব্যঞ্জন আহারান্তে দিল ভাত্রে অমৃত ভরিয়া বিশ্রামার্থে করে গীতে প্রেমিতে মাতিয়া কেমনই সাজালো সবে গুণপনা তরে মুকুরা আচিয়া আনিয়া দিল দে বাহুতি করে মুগরে হেরিয়া সতীরূপ আপনার প্রেমবশে প্রতিপদ সরিল আবার পতিরে চিন্তেন মাত্র হেরেন নয়নে তার সুশোভিত রত্ন সিংহাসনে বামে সতী করে সহচরী যোগীরে প্রভাব হেরি তার নলনা এই কি বল হলো বলি যাহন আশ্চর্য মগনা সতীর পবিত্র হেরি করবে তবে প্রজাপতি জানালেন প্রেম ভরে আপনার মতি সখী সহ রমণী রে করেন কর্মমতাবে বিমান আরোহণ বিমানে সভিল হেন মিহির তন্তন সখীগণ তারা গ্রহ দীপ্তি অগণন এই রূপেতে বিমানেতে লইয়া রমণী যৌবন বিহার ঋষি করেন আপনি বিমানে সকলই আছে বিহার কারণ ক্রিয়া সঙ্গে তিরঙ্গে মন বিমানের সহযোগে গগন উপরে ঋষি অন্তরে কবু সুমরিতে যান করিতে বিহার মলয় প্রবাহ বিস্তার বিস্তার পাল যথা ভ্রমর সতত দাস রূপে সুখ শান্তি রহে অবিরত কবু হিমালয় সিরে স্বর্গ নদী ধারে কর্দম বিহার করে প্রীতি সহকারে স্বর্গেতে যথেক আছে রন উপমন চিত্ররথ বিশ্রম্ভক মানস নন্দন যত যত দেব কর এ নিবাস যান ঋষি সর্বত্রই নাহি কোনো ত্রাস কে তার হন গতি যোগবান কুবের কিঙ্কর সবে তুষ্ট ভগবান যোগ বলে যত যোগী ছড়িয়া বিমান ভ্রমণ করেন শূন্য শাস্ত্রের বিধান কেহ নাহি কর্তমেরে পারে জানি বারে কর্দম সবার শ্রেষ্ঠ সকল উপরে হেন মতে করে ঋষি বিমানে বিহার উবের কিংকে অর করে ধন ধনভার বর্ষদ্বীপ অবন গোলক ভুলোক যথায় আশ্চর্যযত রহি ল ভুলোক প্রেম ভরে প্রিয়া ব্রহ্মার কুমার যৌবন উন্মাদে করে বিমান বিহার ভ্রমণ করিয়া রঙ্গে ততমণি সুরতের লাগি যান আশ্রমে আপনি কামকি যুবক নারী করে ত্রতিয়াস ইহাতে না হন প্রিয়া তাহাতে নিয়াস এই ভাবি গৃহে আসি ব্রহ্মার শিখান পত্নীটি নানা রতির খেলন রুতির সে পত্নী জবে লুয়ে তার সঙ্গ উথলে উভয় অঙ্গে আপনীয় অসঙ্গ অনঙ্গে মাতিয়া আক্রমে তবে ঋষিবর করিলেন নবভাগ আপন অন্তর বহুকাল তারপর দেবাভূতি শনে রুতি ক্রীড়া করে মুনি আনন্দিত মনে এই রূপে কতকাল হত হয়ে শেষে জানিতে না পারে তারা রতির আবেশে সতেরক বৎসর কাল কাটিল যখন না বুঝলো কিছু তারা কাম নিবন্ধন দেবাহুতি পুত্র লাগি অভিলাষ করে কথা জগতে উনি জানিত অন্তরে গর্ভেতে দিলেন তাই নববীর জাধান রতি সুখে দেবাহুতি পুলকিত প্রাণ দেবাহুতি রূপ ভাবিত শিশির মণি ত্যাগ করিলেন আনন্দে আপনি শত বৎসরের মধ্যে হইল সন্তান এক একে নয় কন্যা শাস্ত্রেরও বিধান অতিরূপবতী তারা কনক কমল অকলঙ্ক সুশী শোভি গগনের স্থল রতিরঙ্গে সুখী হয়ে দেবাহুতি সতী প্রতিপদে স্থাপিলেন আপনার মতি নয় কন্যা লাভ হল নহে পুত্রবর এই দুঃখে শতাদগ্ধ তাহার তাহারও অন্তর ইহা ছাড়ি তার দুঃখ হইল উদয় গতিরও প্রতিজ্ঞা শেষ এইবারে হয় সন্তান লাগিয়া ঋষি করে নয় সন্তান হইলে ত্যাগ করিবে নিশ্চয় নয়টি সন্তান একবারে করিবে প্রস্থান এইভাবে অতি দুঃখী অন্তরে কাতর মুখে সদা মধু হাসি দোষী ঋষি বর বিহার হইলে সাঙ্গ জন্মিল সন্তান এরই ঋষি আনন্দেতে সুখী করে প্রাণ অবশেষে হলো তার প্রতিজ্ঞা স্মরণ ইচ্ছা ভাগবত যোগ প্রতিমন চঞ্চল হিরিয়া সতী স্বামীর অন্তর বুঝিলেন যা কটিপে ভাগ্য তপর প্রেমীতে আকুল সতী সরল অন্তর কহিলেন মনকথা বিনীত আকারে কহিলেন সুমধুর বানিয়ে প্রকারে লজ্জায় বিনত তার হইল আনন মনদুখে অশ্রু আছি তিথিল নয়ন জলভরে কণ্ঠ হইল তাহার কদ কদ সরে সতী কহেন আবার উপযুক্ত ভাবি স্বামী সেবিনু চরণ তাই দেব দিলাম কন্যা সুগঠন নারী আমি পদাশ্রিতা হই আপনার নাসিতে আমার দুঃখ রহে তবভার প্রতিজ্ঞা করিলাপূর্ণ জন্মিল সন্ততি ভাগ্যদোষে হলো কন্যা অতিরূপতি স্বভাবের অনুরোধ যত কন্যাগণ আপনার প্রতি সবে করে অন্বেষণ সেবিবে রে সবে তেজিয়া আমায় প্রতিপরায়ণা হবে বিধির লেখায় তুমিও প্রতিজ্ঞাপালি করিবে পয়ান কি হবে আমার গতি করহ বিধান জ্ঞান বিনা নাহি মুক্তি শাস্ত্রের বিচার তুমি গেলে কে বা শিক্ষা দিবে জ্ঞানাধার এতদিন রুতিরঙ্গে কাটাইন কাল না জানিনু কি বা তাই বিশ্ব বিশাল ইন্দ্রিয় সুখেতে মগ্ন হয়ে প্রাণেশ্বর মগ্ন করিয়াছি তোমাদের অন্তর আসক্ত হয়ে পাইনু তোমারে তোমার পরম ভাব নারী বুঝিবারে অনুগ্রহ করো তুমি দয়াময় আমায় করি দান করো আমারে অভয় অসাধু বিষয় ভব ভয়েরও কারণ যে ভয় আমার তুমি কর নিবারণ ইচ্ছা মতো সঙ্গদোষে লাভ এ এ সংসার ইচ্ছাতেই সঙ্গ সঙ্গনাশ এর ব্যবহার ধর্ম লাগি এই ধর্ম কহে অনুষ্ঠান অহে অনুষ্ঠান নাহি আবির্ভূত হন ভগবান হেন ধর্ম নাহি করে লোভিয়া জনম সবতুল্য জীব আমি পাপি এই ধর্ম করিনু আচার তব সঙ্গে পাইনু যে মুক্তি ব্যবহার স্বামী সে সংসার তার নাথ কি আছে তার জানি নিশ্চয় মম হইবে পতন এখন উপায় ধরিনু চরণ এত গৃহীত বাহুতি হইল কাতর সুন বিদুর কিবা বা অতঃপর পর সুবোধ রচিল গীত হরি কথা সার করদম বিমান লীলা যৌবন আচার ইতি কর্দমের পত্নী সহ বিমান বিহার আজ এই পর্যন্তই আগামী পর্বে শ্রীমদ্ভাগবত পাঠে তৃতীয় স্কন্ধে দাবিং শ্রদ্ধায় শুনবেন দেবাহুতির গর্বে বিষ্ণুর ভাব এবং ব্রহ্ম কর্তৃক দম্পতিকে অভয় প্রদান ভালো লাগছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বিল আইকন অবশ্যই ক্লিক করবেন ওম পরমাত্মারে নাম